হে এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। আশা করি ভিডিওটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আমাদের বার্ডস ক্যানভাসের যে বাজরিগার পাখিগুলো আছে সেগুলোকে আজকে আমি গোসলের জন্য পানি দেব। পাখিদের বিশেষ করে বাজরিগারের গোসলের দৃশ্যগুলো কিন্তু মাইন্ড ব্লোয়িং। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যেহেতু বাজরিগার পাখির সাইজ অনেকটাই ছোট, সেহেতু বাজরিগার পাখিদের এবং লাভবার্ডদের গোসলের জন্য এই টাইপের ছোট, দেখেন পাত্রটা একটু, এটা ছোট হলেও এটা কিন্তু একটু ডিপ আছে, মোটামুটি 1 ইঞ্চি পরিমাণ ডিপ। মাটির পাত্রটা আমি এজন্যই ব্যবহার করি, এটা অনেকটাই ভারী, যার কারণে দেখা যায় যে পাখি এখানে বসলেও এটা উল্টে যাওয়ার কোনো চান্স থাকে না বা পানি পড়ে যাওয়ার কোনো চান্স থাকে না। এই বরাবর অর্থাৎ 1/2 ইঞ্চ পরিমাণ পানি দেয়, তাহলেই লাভবার্ড এবং বাজরিগার পাখির গোসলের জন্য যথেষ্ট পরিমাণ পানি হয়। পানি ভরে নিচ্ছি, টেপের সাধারণ পানি। লেটস স্টার্ট। আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি এরা পানিতে নামে কিনা। তো আসলে ক্যামেরা এদের কাছে অপরিচিত একটা জিনিস, যে কারণে একটু ভয় পায়। দেখলাম যে অনেক দ্বিধাদ্বন্দ্বের পরে নেমে আসলো। দেখেন কিভাবে গোসলটাকে তারা এনজয় করতেছে। শুধু বাজরিগার না, অধিকাংশ প্যারেট প্রজাতির পাখি গোসলটাকে খুবই এনজয় করে। আসলে ক্যামেরা দেখে ওরা একটু ভয় পায়, যে কারণে আমি একটু দূরে থেকে ক্যামেরা ধরতে হচ্ছে। সত্যি এই দৃশ্যগুলো অত্যন্ত মনোমুগ্ধকর। এত সুন্দর করে এনজয় করে ওরা গোসলটাকে, খুব ভালো লাগে। মাঝে মাঝে এভাবে গোসলের পানি দিলে ওরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে গোসলে অংশগ্রহণ করে। তো বাজরিগারদের এই জলকেলি দেখলে আসলে ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় হয়তো আমরাও প্রত্যেকেই যারা গ্রামে বড় হয়েছি, তারা বর্ষাকালে কিংবা পুকুরে পানিতে এরকমভাবেই জলে ঝাপটা ঝাপটি করতাম, বিভিন্ন ধরনের খেলা খেলতাম। তো বাজিগারের গোসলগুলো দেখলে আমার আসলে সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো আপনাদের যদি গোসলের এরকম কোনো স্মৃতি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছেন বা এখনও যারা গ্রামে থাকেন। এই কেসটাতে সব হচ্ছে নিউ অ্যাডাল্ট বাজরিগার রয়েছে, অনেকগুলো বাজরিগার একসাথে রাখা হয়েছে। তো আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে 1 দিন অথবা 2 দিন সব পাখিকে, আমার এভিয়ারি যত পাখি আছে সবাইকেই গোসল করানোর জন্য। আসলে গোসল করানোটা অত্যন্ত জরুরি। অনেকে আবার ভাবতে পারেন যে যেই পাখি ডিম নিয়ে বসে আছে তাদের গোসল করালে হয়তো ডিমের সমস্যা হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বরঞ্চ গোসল করলে ডেড সেল হওয়ার সম্ভাবনা কম থাকবে। পাখি গোসল করলে তাদের শরীরের তাপমাত্রাটা ব্যালেন্সে রাখতে পারে। যে পাখিরা ডিম নিয়ে বসে আছে তারা ডিমের আর্দ্রতাটা ব্যালেন্স করতে পারে। আসলে সব মিলে গোসলের উপকারিতা ছাড়া অপকারিতা নাই। তবে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে শীতকালে যখন বা যেদিন রোদ উঠবে না সেদিন গোসল না করানোই ভালো, তাহলে অনেক ক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স আছে। আদারওয়াইজ যে কোনো সময়ে যে কোনো দিন গোসল দিতে পারেন, বিশেষ করে দিনের বেলায়। রাতে গোসল না দেওয়াই ভালো। বাবা মা এখানে গোসল করছে, ছোট্ট কিউট বেবিটা মাথা বের করে দেখছে। সেও হয়তো দেখে দেখে গোসলের পরিকল্পনা করতেছে। পাশের কেসটাতেও দেখেন, ওই হাঁড়িতেও বেবির মাথা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ। মোটামুটি সবারই গোসল শেষ, এখন সবাই ডালে বসে তাদের শরীর খোঁচাখুচি করবে, শরীরটা শুকাবে। আশা করি আজকের ব্লগটি আপনারা সত্যি সত্যি এনজয় করেছেন। প্রতিনিয়তই যদি এ ধরনের পাখি বিষয়ক নতুন নতুন ব্লগ দেখতে চান তাহলে বার্ডস ক্যানভাস
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আমাকে আপনাদের মতামত জানান। ভালো থাকবেন সবাই। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।